সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে খুব মজার আর সহজ একটা নাস্তা রেসিপি শেয়ার করব। খুবই আনকমন আর খেতে কিন্তু হবে অনেক অনেক মজার আর অনেক টেস্টি। পরিবারের সকলে কিন্তু ভীষণ পছন্দ করবে। তো চলুন আজকে এই নাস্তা তৈরি করতে আমার আজকে কি কি লাগছে। তার জন্য দেখুন একটা প্লেটে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি। দেখুন একটা মিডিয়াম সাইজের আলু আমি টুকরা করে কেটে নিয়ে নিয়েছি, আর 2 টেবিল চামচের মতো হবে গাজর টুকরা করে নিয়েছি। একটা পেঁয়াজের অর্ধেক আমি টুকরা করে কেটে নিয়েছি, আর 1/4 কাপের মতো হবে চিকেন আর দিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের একটু ছোট সাইজের আলু টুকরা করে নিয়েছি, আর 2 টেবিল চামচের মতো মটরশুঁটি, আর একটা লাল কালারের কাঁচামরিচ আর একটা সবুজ কালারের কাঁচামরিচ। এখন এই সবগুলো উপকরণ আমি ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি বা পেস্ট করে নিচ্ছি। এ পর্যায়ে নাস্তাটা তৈরি করতে চলে আসলাম চুলাতে। তার জন্য কিন্তু চুলায় আমি একটা পাত্র বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 1 চামচের একটু বেশি, প্রায় 1.5 চামচের মতো হবে সরিষার তেল। সেই সরিষার তেলটা কিন্তু আমি প্যানে দিয়ে নিয়েছি। আর সরিষার তেলের পরিবর্তে কিন্তু আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ পরিমাণ গোটা আস্ত জিরা, আমি 1/2 চা চামচ পরিমাণ সেটা দিলাম। এখন এটা খুব ভালোভাবে এটা নেড়েচেড়ে একটু ভেজে নেব, এতে করে কিন্তু জিরাটা থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। জিরাটা কিন্তু খুব ভালোভাবে আমি ফোড়ন দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি প্রথমে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো মটরশুঁটি, মানে 2 টেবিল চামচের একটু কম হবে সেই মটরশুঁটি আমি দিয়ে নিয়েছি। সেই মটরশুঁটিটা দিয়ে আমি একটু ভেজে নেব। এখন আমি এখানে স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে নিলাম। এখন আমি যে উপকরণগুলো নিয়েছিলাম ব্লেন্ডারে, সেটা কিন্তু আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিব আমি এই মিশ্রণটা। এখন দিয়ে দিলাম 1/2 চা চামচ পরিমাণ আদা আর রসুন বাটা। দিয়ে এখন চুলাটা মিডিয়ামে যে কমিয়ে রেখে আমি নেড়ে চেড়ে নিব। দিয়ে দিলাম 1/4 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। ঝালটা কিন্তু নিজস্ব স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন, যে যেমনটা ঝাল পছন্দ করেন। দিয়ে দিলাম 1/2 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ি। এখন এটা অনবরত নেড়ে চেড়ে নিব। দেখুন মিশ্রণটা কিন্তু আমি অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ এটা যদি নিচ দিয়ে লেগে যায় বা ধরে যায় সেক্ষেত্রে কিন্তু নাস্তার টেস্টটা নষ্ট হয়ে যাবে। দেখুন এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/2 কাপের মতো ময়দা। তো ময়দাটা দিয়ে খুব ভালোভাবে আমি এই মিশ্রণটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এরপর যে কিন্তু চুলার হিটটা লোয়ে আছে, কারণ লোয়ে করে দিয়ে কিন্তু এই ময়দার সাথে এই মিশ্রণটা মিশিয়ে নিব। তাহলে কিন্তু এইটা খুব ভালোভাবে ময়দার সাথে খুব সুন্দরভাবে এই মিশ্রণটা মিশে যাবে। আর দেখুন এটা কিন্তু ময়দা দেওয়ার জন্য খুব সুন্দরভাবে একটা ডোয়ে পরিণত হয়ে গিয়েছে। আর ময়দার পরিবর্তে কিন্তু আপনারা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই নাস্তার টেস্টটা আরো বেশি ভালো লাগবে। ডোটা কিন্তু আমাদের হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ডোটা কিন্তু আমি একটা প্লেটে আমি ছড়িয়ে নিয়েছি, আর এতে করে কিন্তু এটা খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে। কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন হাত দিয়ে একটু মথে নিলাম। আর এটা বেশি মথারও দরকার নেই, কারণ এটা মসৃণ টাইপেরই ডো হয়েছে, যেহেতু আমরা এটা ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। এখন ডোটা থেকে দেখুন আমি এতটুকু পরিমাণ ডো নিয়ে নিয়েছি। এখন নাস্তার শেপটা আমি দিয়ে নিব। আর আমরা যারা একটু নিত্য নতুন টাইপের আর আনকমন টাইপের নাস্তা পছন্দ করি, তাদের কিন্তু খুব ভালো লাগবে এই নাস্তাটা। দেখুন এটা কিন্তু আমি গোল করে চ্যাপ্টার মতো করে আমি শেপ দিয়ে নিয়েছি, এরকম করে শেপ দিয়ে নিয়েছি কাটলেটের মতো। চাইলে কিন্তু আপনারা একটু লম্বাটে বা একটু লম্বালম্বি করে একটু চ্যাপ্টা টাইপেরও শেপ দিয়ে নিতে পারেন নিজস্ব পছন্দ অনুযায়ী। তো আমি আরো একটা দেখিয়ে দিচ্ছি। এতটুকু পরিমাণ ডো নিয়ে বোর্ডের উপর নিয়ে জাস্ট গোল করে হাত দিয়ে চাপ দিয়ে জাস্ট চ্যাপ্টা করে নেওয়া, তেমন কোনো ভেজাল না, খুবই সহজ। আমার কাছে এই শেপটা দিতেই বেশি ইজি মনে হয়েছে, তাই আমি এটা দিয়ে নিয়েছি। চাইলে আপনারা যে কোনো শেপই দিয়ে নিতে পারেন এই নাস্তাটা। সব কয়টি নাস্তা কিন্তু ভিউয়ার্স আমাদের বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চলে যাবো এই নাস্তাগুলো ভেজে নিতে। চুলায় কিন্তু আমি একে নাস্তাগুলো দিয়ে নিয়েছি। এখন চুলাইতে মিডিয়ামে রেখে আমি নাস্তাগুলো ভেজে নিব। এই পর্যায়ে নাস্তাগুলো আমি একটু উল্টিয়ে নিচ্ছি, আর উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু সুন্দর একটা কালার করে ভেজে নিব। এতে করে কিন্তু নাস্তাটা খুব সুন্দরভাবে ভাজা হবে, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আমার আজকের এই দারুণ মজার আনকমন স্বাদের এই নাস্তার রেসিপিটার
যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টস করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন নাস্তাগুলো কিন্তু আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর নাস্তাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিছুটা কিন্তু ফুলকো হয়েছে। চাইলে কিন্তু আপনারা যে কোনো টাইমেই অবসর সময় বা হালকা নাস্তা হিসাবে কিন্তু এই নাস্তাটা তৈরি করে খেতে পারবেন। এখন আমি নাস্তাগুলো একটা প্লেটে তুলে নিয়েছি। দেখুন তেল ঝরিয়ে তৈরি হয়ে গিয়েছে। আর এটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। আর ভেতরটা কিন্তু খুবই সফট আর বাইরেটা কিন্তু খুবই ক্রিস্পি। এই নাস্তাটা খেতে এতটাই টেস্টি। তো অবশ্যই বাসায় রেসিপিটা ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।